হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজ আমি একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। আজ আমি দেখাবো ঘরোয়া উপায় কিভাবে আমি আমার মেয়ে সানার সর্দি ও কাশি দূর করি। এখন যেহেতু ভালোভাবে গরম পড়ে গেছে, আর এই সময় প্রায় সব বাচ্চারা স্কুলে যাচ্ছে, এসেই জল খাচ্ছে, স্নান করছে, এর থেকে ঠান্ডা গরম লেগেই চলেছে, আর সর্দি কাশিও হচ্ছে। আর সব সময় তো ডাক্তারের কাছে যাওয়া হয়ে ওঠে না, তাই আমি ঘরোয়া উপায়ে পাচনটা তৈরি করে সানাকে খাওয়াই, আর আমি এতে খুব উপকারও পাই। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। এই পাচনটা তৈরি করতে আমার লাগছে তুলসী পাতা, আদার টুকরো, গোলমরিচ, তেজপাতা, মিছরি আর দারচিনি। তুলসী পাতাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, এর মধ্যে কিন্তু অনেক বালি থাকে। এরপরে কড়াইতে জল দিয়েছি, 2 মগ মতো আমি জল নিয়েছি। জলটাকে ভালোভাবে গরম করেছি। জলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে তুলসী পাতাগুলো আমি দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে এর মধ্যে আদা টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে এবার ফুটতে দিতে হবে। এটা যত সেদ্ধ হবে এর ভেতরে ফ্লেভারটা পাচনের মধ্যে চলে আসবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি একটু জোরে করে রেখেছি। আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এটাকে অনেকক্ষণ সময় নিয়ে ভালো করে ফোটাতে হবে। এটা 2 মগ জলটা ফুটে কিন্তু কমে হাফ মগ হতে হবে, তাহলে এটা ভালোভাবে তৈরি হবে। আর এটা শরীরের পক্ষেও যেমন উপকার, আর তেমন সর্দি কাশিটাও খুব তাড়াতাড়ি কমে যায়। এরপরে আমি দারচিনিটা দিয়ে দিলাম, আর 2 থেকে 3টে তেজপাতা টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা আবারও জোরে করে দেবো, যাতে দারচিনি আর তেজপাতার ফ্লেভারটা এর মধ্যে ভালোভাবে চলে আসে। দেখতেই পাচ্ছ এখানে জলের পরিমাণটা অনেকটা কমে গেছে। আমি আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। এর পর গোলমরিচটা আমি গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম, আর মিছরির যে চাকটা রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা আবারও ভালো করে জোরে করে দিয়েছি, দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর জলের পরিমাণটা আমার অনেকটাই কমে এসেছে, 2 মগ থেকে এটা কমে হাফ মগ হতে হবে, তাহলে পাচনটা একদম পারফেক্ট ভাবে তৈরি হবে। দেখতেই পাচ্ছ এখানে আমার পাচনটা প্রায় তৈরি হয়ে এসেছে। এরপর আমি গ্যাসটাকে অফ করে দেবো, আর পাচনটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেবো। প্রায় 15 থেকে 20 মিনিট পরে পাচনটা একটু ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি অন্য একটা পাত্রে এটাকে ঢেলে নেব। এরপর এখান থেকেই আমি আরেকটা বাটিতে তুলে নেব। এরপর এর মধ্যে আমি মধু মেশাবো, 1 চামচ মতন মধু এর মধ্যে আমি অ্যাড করে দেবো। আর এই মধুটা কিন্তু বাদ দিলে চলবে না, এই পাচনটার মধ্যে মধুর গুরুত্ব কিন্তু অনেকটাই বেশি। এরপরে মধুটাকে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, তাহলেই তৈরি আমাদের ঘরোয়া পাচন। এটা খেলে কিন্তু যেমন খুসখুসে কাশি, সর্দি, বুকে কফ জমা কমে, তেমনই কিন্তু ঠান্ডা লাগাও খুব তাড়াতাড়ি কমে। এটা আমি দিনে 2 বার 3 থেকে 4 দিন সানাকে খাওয়াই, আর এর থেকে আমি অনেকটা উপকারও পাই। আর সানাও কিন্তু এটা খুব এনজয় করেই খায়। সবসময় আমরা ডাক্তারের ওষুধ ব্যবহার না করে আমরা ঘরোয়া টোটকা এরকম ব্যবহার করতেই পারি। আর দেখো সানাও কিন্তু এটা খুব এনজয় করে খাচ্ছে। তাহলে বন্ধুরা, আমার এই পাচনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর আমার ছোট্ট সানা এই পাচনটা খাওয়াতে 2 থেকে 3 দিন পরে খুবই উপকারে আছে। তাই আমি ভাবলাম এই রেসিপিটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ সবার পরিবারেই ছোট ছোট বাচ্চারা থাকে, তো তাই জন্য সবসময় ওষুধটাকে বাদ দিয়ে আমরা এরকম ঘরোয়া টোটকা ট্রাই করতেই পারি। এটা শরীরেরও কোনো ক্ষতি করে না, সব কিছু ন্যাচারাল জিনিস দিয়ে যেমন তৈরি, আর স্বাস্থ্যের পক্ষে উপকারী।
এই রেমেডিটা 1.5 থেকে 2 বছর বয়সের ওপরে যারা বাচ্চারা রয়েছে তাদের জন্যই শুধুমাত্র ব্যবহার করবেন। এর 1 বছরের নিচে বাচ্চাদের একদমই দেবেন না, কারণ তাদের মধু খাওয়ানো একদমই বারণ থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই